আমরা এখন লাওয়াছড়া জাতীয় উদ্যান কমলগঞ্জ এর ভেতরে প্রবেশ করবে। ভেতরে পাখির অনেক ডাক শুনতে পাওয়া যাবে, বিভিন্ন ধরনের পাখির ডাক শুনতে পাওয়া যাবে। আর এটি হলো বাংলাদেশের সিলেট বিভাগের জাতীয় উদ্যান। আমরা এখন লাওয়াছড়া উদ্যানের ভেতরে প্রবেশ করছি। বাচ্চারা অনেক উচ্ছ্বাসিত। এখানে বিভিন্ন ধরনের পাখির ডাক সহ বিভিন্ন ধরনের আমরা বানর, সাপ ইত্যাদি দেখতে পারবো। সবাই খুবই আনন্দিত এই বনের ভেতরে আসতে পেরে। মুক্ত অক্সিজেন পেয়ে সবাই একেবারে উৎফুল্ল হয়ে পড়েছে। একেবারে ঘন বনে আচ্ছাদিত, ঘন গাছপালা, অনেক বিশাল বড় বড় গাছ, যার ভেতর দিয়ে আমরা লাওয়াছড়া বনের ভেতরে ঢুকে পড়ছি। আমরা আপনাদেরকে নিয়ে যাব লাওয়াছড়া জাতীয় উদ্যানের বিভিন্ন প্রান্তরে, অনেকগুলো স্পট সহ একেবারে এর ভেতরের খাসিয়াপল্লী সহ পুরো এলাকাটাকে আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। চলুন আমরা পরবর্তী দৃশ্যের জন্য অপেক্ষা করি। আমরা বনের গহীনে চলে যাচ্ছি। একেবারে বনের গহীনের আমরা চলে এসেছি অনেকটাই। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গাছ। এর আমি যদি একটু ডান বাম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর চতুর্দিকে কত ঘন বন, একদম ঘন বন। আমরা যেদিকেই ঘুরি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এর চতুর্দিকেই কিন্তু এরকম ঘন বন আচ্ছাদিত রয়েছে। এখানে আসলে অবশ্যই সাথে গাইড নিয়ে আসবেন, না হলে এই ঘন জঙ্গলের ভেতরে আপনারা কিন্তু কোনো পথঘাট খুঁজে পাবেন না। চলুন আমরা পরবর্তী স্টপেজে কী আছে, পরের ধাপগুলোতে কী আছে সেগুলো দেখাই। এখানে লাওয়াছড়া জাতীয় উদ্যানে ঢোকার যে নির্দেশিকা সেটি কিন্তু এই সাইনবোর্ডে দেওয়া আছে। আপনারা এই সাইনবোর্ড পড়ে অবশ্যই যাবেন। লেখা আছে উচ্চ শব্দ হইচই করা থেকে বিরত থাকুন, বন্য প্রাণী উত্ত্যক্ত করা থেকে বিরত থাকুন, যথাযথ ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকুন, বনের মধ্যে দলবদ্ধভাবে চলাচল করুন, বনের মধ্যে আগুন জ্বালানো নিষেধ। এটি কিন্তু বন কর্তৃপক্ষ আপনাদেরকে নির্দেশ দিচ্ছে, এটা মেনেই আপনাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা আফ্রিকান টিক ও ক্লোরোফোরা স্পিসিস। এটা আপনার এশিয়াতে খুবই রেয়ার, এটা আফ্রিকান সাবকন্টিনেন্টে দেখা যায়, বাট আমাদের এশিয়াতে খুবই বিরল আর কি। আচ্ছা আচ্ছা। এই গাছটা বাংলাদেশে একটাই, আমাদের বাংলাদেশে একটাই, লাওয়াছড়াতে পুরো বাংলাদেশের ভিতরে একটাই আছে। এটা বয়স প্রায় আপনার 150 বছরের উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব রেয়ার স্পিসিস। আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে বড় গাছ, এই বড় গাছটা আফ্রিকান একটা প্রজাতি। আফ্রিকান বিভিন্ন জায়গাতে দেখা যায়। বাংলাদেশের ভেতরে এই একটাই গাছ যেটা আসলে অনেক মোটা, এর বয়স প্রায় 150 বছর। লাওয়াছড়া জাতীয় উদ্যানে এর অবস্থান। আপনাদেরকে এই গাছের একেবারে শেষ পর্যন্ত, মাথা পর্যন্ত যদি দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটি কমপক্ষে 300 ফিট বা তার কাছাকাছি হতে পারে। আপনাদেরকে একটু মাথা পর্যন্ত যদি নিয়ে যায় তাহলে দেখতে পারবেন যে এটি আসলে কত বড়। এবং বাংলাদেশে এটি একমাত্র গাছ, আফ্রিকান প্রজাতি। এই গাছ কিন্তু বাংলাদেশে আর একটিও নেই। হ্যাঁ, চতুর্দিকে বাঁশ, অনেক বড় বড় বাঁশ, তারপরে গাছ, এই বাঁশ এবং ভয়ানক সব প্রাণী যেমন অজগর সহ। এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির বানর আছে, বিভিন্ন প্রজাতির সাপ আছে। এখানে অনেক গহীন একটি জায়গা। অবশ্যই এখানে আসলে আপনারা সতর্ক থাকবেন। এখানে দুপুরের বা বিভিন্ন সময় নামাজ আদায় করার জন্য এখানে কিন্তু একটি সুদৃশ্য মসজিদও রয়েছে। আপনারা চাইলে এখানে আপনাদের নামাজ আদায় করে নিতে পারেন, কিছুক্ষণ আপনারা বিশ্রামও এখানে সেরে নিতে পারেন। লাওয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরে যে দৃশ্যগুলো দেখা যাবে তা আমরা এখান থেকে কিছুটা অনুমান করে নিতে পারি। এখানে দেখা যাবে উল্লুক, হরিণ, বনমোরগ, তারপরে খ্যাকশিয়াল, অজগর সহ বিভিন্ন প্রজাতির সাপ এর ভেতরে দেখা যাবে। তো ভাগ্য সুপ্রসন্ন হলে হয়তোবা দেখা যেতে পারে, অন্যথায় নাও দেখা যেতে পারে। প্রচুর গরম পড়লে নাকি এগুলো বাইরে বেরিয়ে আসে। আপনারা যারা ট্রেনে ভ্রমণ করবেন তারা ঢাকা টু সিলেট যাওয়ার সময় এই রেল লাইন দিয়েই আপনারা ট্রেনে ভ্রমণ করতে পারবেন। লাওয়াছড়া জাতীয় উদ্যানের ভেতর দিয়ে যাওয়ার সময় আপনারা বেঁকে বেঁকে বিভিন্ন ধরনের দৃশ্য দেখে দেখে সিলেট যেতে পারবেন। আমি ওই রূপ দেখে শিল্পী বিষ্ণু কুমার দে আপনাদের মধ্যে একটি সুবীর নন্দীর গান উপস্থাপন করছেন।
শিল্পী বিষ্ণু কুমার দে, আপনাদের চিরচেনা শিল্পী বিষ্ণু কুমার দে। ছড়াই কিন্তু পড়েছেন যে ঝুমকোলতা কানের দুল, কি জানি, হ্যাঁ ওইটা ওইটা আসলে ছড়াটা কি, কবিতাটা কি? না, ঝুমকোলতা কানের দুল পরিয়ে দিব কানের দুল নাকি এরকম। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটি কিন্তু একদম ঝুমকোলতায়। আমি আপনাদেরকে যদি একটু ছিঁড়ে একটা ফুল ছিঁড়ি, আমি একটা ফুল ছিঁড়ি মানিক ভাই, একটু ঝুমকোলতা যে কানের দুল সেটি কিন্তু আমি অন্যদেরকে বুঝাবো। হ্যাঁ, এটি কিন্তু দেখেন ঠিক আসলে ঝুমকোলতা কানের দুলের মতোই, এই যে ঝুমকো দুল আছে না, এই সেই দুলের মতোই দেখতে, তাই কিন্তু ঝুমকোলতা কানের ঝুমকোলতা বলে। আমিও কিন্তু এটি প্রথম দেখেছি। হ্যাঁ, আমি আমার সহধর্মিণীর কানে কিন্তু এটা পরিয়ে দিতে চাই। আমি আমার সহধর্মিণীর কানে এই ঝুমকোলতার দুলটি পরিয়ে দিতে চাই। ও হ্যাঁ দেখেন, ও হ্যাঁ, ভিতরে যেটা ওয়ান আমরা লাওয়াছাড়া পয়েন্টের ভেতরে চলে এসেছি। এখানে এই পয়েন্টের এখানে ত্রিমুখী একটি রাস্তা রয়েছে। তো ত্রিমুখী রাস্তার এখানে আপনি কলা দেখতে পাবেন, কলা কিনতে পারবেন, লেবুর শরবত খেতে পারবেন। তো এর ডান দিকে যদি চলে যান তাহলে লেবু বন রয়েছে। আমরা এখন লেবু বনে যাব। আর এই পুরো লাওয়াছাড়া বনটিকে আপনাদের মধ্যে তুলে ধরবো, যেন আমার এই ভিডিও দেখার পর এই লাওয়াছাড়া বনের ভেতরে ঘুরে বেড়াতে আপনাদের আর কোনো সমস্যা তৈরি না হয়, এবং গাইডকে বরং আপনি নিজেই বলে দিতে পারবেন যে এই লাওয়াছাড়া বনের কোথায় কিভাবে যেতে হবে। আমরা পাম অয়েল এর নাম সবাই শুনেছি, আসলে বাস্তবে পাম অয়েল গাছটি আমাদের অনেকেরই দেখার সৌভাগ্য হয়নি। এটা হলো সেই পাম অয়েল গাছ, এই যে নারকেল গাছের মতো পাতা চতুর্দিকে ছড়িয়ে গেছে, এটা হলো সেই পাম অয়েল গাছ। আমরা পাম অয়েল ফলও আপনাদের মধ্যে তুলে ধরব। এই গাছটির একেবারে ভেতরের দিকে অনেকটা সুপারি বা খেজুরের মতো কালো দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে খেজুর যেমন ধরে না, ঠিক ওরকম খেজুরের মতো কালো অংশ দেখা যাচ্ছে, ওগুলো আসলে পাম ফল। তো এই ফল থেকেই পাম অয়েল তেল তৈরি করা হয়, যে তেলগুলো কিন্তু রান্নার কাজে ব্যবহার করা হয়। খুব উৎকৃষ্ট মানের রান্নার তেল হিসেবে এই পাম অয়েল ব্যবহৃত হয়ে থাকে। চলেন, আমাদের সাথে আছেন গাইড মানিক ভাই, আমাদেরকে দেখিয়ে দেখিয়ে এই বনের বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছেন। আমরা মানিক ভাইকে অনুসরণ করি এই বনের সব কিছুই দেখবো আজকে। এগুলো খাওয়া যায়, আরো একটু এটা খাওয়া যায়। হ্যাঁ, এখানে এই বনের ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের ফুল আপনাদেরকে মুগ্ধ করবে দেখতে, কিন্তু অনেকটা আমের ফুলের মতো, আম ফুলের মতো, কিন্তু আম মুকুলের মতো, কিন্তু এটা অনেক আকর্ষণীয় একটি মুকুল। এটিকে বলা থেকে ঝিনি জাম, ঝিনি জাম। এই যে দেখেন ফুলটা অনেক আকর্ষণীয়, কমলা রঙের, খয়েরি রঙের এই ফুলটা দেখতে আম ফুলের মতো, পাতাটাও অনেকটা আমের মতো, কিন্তু এটা হলো ঝিনি জাম। বনের পশু পাখি বানর এই ফলগুলোকে খেতে খুব বেশি পছন্দ করে থাকে। আপনারা দেখেছেন এই বনের ভেতরে আসলে আপনারা অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। বিভিন্ন প্রকৃতির পাখির ডাক, বানরের শব্দ এবং বিভিন্ন প্রকারের ফুল আপনাদেরকে মুগ্ধ করবে। ঘন জঙ্গলে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা অতি সাবধানে তার মায়েদের সাথে নেমে যাচ্ছে। অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। সামনে একটি ছড়া রয়েছে, মানে ছোট প্রকৃতির ঝর্ণার পানি এদিক দিয়ে চলে যেতে পারে। হ্যাঁ, এখানে ছোট আছে, একটা ডাল ফালানো আছে, ডালের উপর দিয়ে যেতে হবে আমাদের সব। উপরে একটি চশমা বানর রয়েছে। আমি চেষ্টা করছি চশমা বানরটিকে দেখানোর জন্য। অনেক উপরে একটু করে আপনারা যদি একটু লক্ষ্য রাখেন, ও খুবই চালাক চশমা বানর। আমি চেষ্টা করছি দেখানোর জন্য, জানি না দেখতে পাবেন কিনা। চশমা বানর লাফ দিয়ে নিচে চলে গেছে। ওই যে একেবারে মগ ডালে বসে আছে কিন্তু একটা চশমা বানর। আমি চেষ্টা করছি বানরটিকে দেখানোর জন্য, চশমা বানর
এই বনের ভেতরে আসলে, লাওয়াছড়া বনের ভেতরে আসলে আপনি চশমা বানর দেখতে পাবেন অনেক। হ্যাঁ, ভালো করে দেখ, ভালো করে দেখ। আমরা খালি চোখে এটা কি স্পষ্ট দেখতে পাচ্ছি। এখন আপনারা খালি চোখে তো দেখতে পাচ্ছি, ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিনা ঠিক জানি না, বুঝতে পারছি না। আসলে ওখানে বেশ কয়েকটা চশমা বানর রয়েছে, তাদের বাচ্চা কাচ্চা সহ। এই গাছ থেকে এই গাছে গেল, ওই যে কত দ্রুত যায়, দেখছো? এটাও বাচ্চা। এই গাছ থেকে এই গাছ এলো। চশমা বানর আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই বড় গাছের ডালে আরও একটি চশমা বানর বসে আছে। এরা আসলে ঝোপে ঝাড়ে বসে থাকে। হ্যাঁ, ঝোপে ঝাড়ে বসে থাকে। আমি চেষ্টা করছি বানরটিকে একেবারে কাছে থেকে দেখানোর জন্য। যদি ইয়ে হয়, একটু একটু সাউন্ড করো তো। এই গাছটা একটু নাড়াও, দেখি কোথায় যায়। গাছটা একটু নাড়াও, গাছটা একটু নাড়াও, কোথায় যায় আমি দেখি। দেখছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চশমা বানরটি কোথায় যায় আমরা একটু একটু দেখার চেষ্টা করছি। একটু নাড়াও, গাছটা একটু নাড়াও, গাছটা একটু নড়া দেন তো, গাছটা একটু নাড়ান দেখি, গাছটা লাভ দেয় কিনা সে। দেখছো? এই কিন্তু লাভ দিয়ে এমরে যায়। এই কারেন্টের তার গুলো আপনি তোমার রাবারের দেওয়া দরকার, বুঝছো? রাবার ওই পর্যন্ত দিছে, এদিকে দেয় নাই। এদিকে ওইটা দেওয়া আমরা আছে। বলার কারণে দিছে। এটা তো পেপারে প্রচুর লেখালেখি হইতেছে দিনই, এই বানর গুলো মারা যায় তো বলে। লাগলে তো ইয়ে হবে। দেখছো তাহলে বানর ওই ডালের ভেতরে বসে আছে চশমা বানরটা। ওই এই যে যে এই যে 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 আপনাদের কি স্পষ্ট দেখাতে পারলাম? হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। দেখছো? এবার খাসিয়া পল্লীর এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে একটা খাসিয়া পল্লীর দোকান। আমরা খাসিয়া পল্লীর বাড়িতে প্রবেশ করব। ওটার সময় এভাবেই বাঁশের এবং মাটি এবং বাঁশ কাঠ এগুলো দিয়ে তৈরি করা হয়েছে সিঁড়ি। হ্যাঁ, সিঁড়ির উপরে গিয়ে আমরা দেখব এখানে কি কি রয়েছে। যান যান, আপনিও যান বাড়ির কাছে। এদের চতুর্দিকে পানের বড় যে প্রত্যেকটা গাছেই কিন্তু পান গাছ রয়েছে। হ্যাঁ, এগুলো হলো পান গাছের অন্য গাছ বে। এগুলো কি আগর গাছ? এগুলো কি গাছ? ওয়াইল্ড। ও তো বুঝছি ওয়াইল্ড। হ্যাঁ, এখানে যে পান গাছগুলো দেখতে পাচ্ছেন, আসলে পান গাছগুলো হলো রোহিণী প্রজাতির গাছ। রোহিণী প্রজাতির গাছ হলো যারা অন্য গাছকে বেয়ে বেয়ে উপরের দিকে উঠে যায় সেগুলোকে রোহিণী বলে। এরা পরাশ্রয়ী, কিন্তু নিজের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে। এরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া নিজের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে, কিন্তু রোহিণী অর্থাৎ এরা অন্য গাছকে আঁকড়ে ধরে ওপরের দিকে উঠে যায়। এদের আবার অস্থানিক মূলও রয়েছে। অস্থানিক মূলের সাহায্যে ওই গাছগুলোকে তারা আঁকড়ে ধরে থাকতে পারে। হ্যাঁ, আমরা এখন দেখে যাব যে আসলে খাসিয়া পল্লীর মানুষের জীবন যাপনটা কী ধরনের। পিছন থেকে সূর্যের আলো এসে পড়ছে আমাদের এই রাস্তার উপর। খাসিয়া পল্লীর জীবন মান কীরকম আমরা সেগুলো দেখাবো। লাওয়াছড়া বনের এক গহীনে এই খাসিয়া পল্লীর মানুষজন বসবাস করে থাকে। খাসিয়া পল্লীর মানুষজনের বাড়িঘর আমরা দেখার জন্য প্রবেশ করেছি লাওয়াছড়া বনের খাসিয়া পল্লীর খাসিয়া গ্রামে। এদের প্রধান ফটকে ঢুকতেই চোখে পড়লো বিভিন্ন ধরনের অর্কিড প্রজাতির রঙিন সব গাছ, পান গাছ। আর চোখে পড়লো দোপাটি রঙিন দোপাটি আসলে অনেক চমৎকার একটি ফুল। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বাড়ির সাথেই এই দোপাটি ফুল গাছটি লাগানো রয়েছে, যা আপনাকে অনেক প্রশান্তি এনে দেবে। এদের বাড়িঘর দেখে আসলে বোঝাই যাচ্ছে যে এদের রুচি কতটা উন্নত। এদের আসলে উন্নত রুচির এদের বাড়ির দুই ধার দিয়ে রয়েছে অসংখ্য ফুল গাছ। কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম দোপাটি, এখানে আছে জবা, সারি সারি জবা এবং জবা, এই যে হাত দিয়ে ধরে দেখাচ্ছে জবা। তারপর বিভিন্ন প্রজাতির অর্কিড, পাতাবাহার, হ্যাঁ বাহারি রঙের, হ্যাঁ এই পাতাবাহার গাছ দিয়ে তাদের বাড়িঘরগুলো সাজানো অনেক চমৎকার। এরা অত্যন্ত উন্নত রুচির মানুষ বলে আমাদেরকে মনে হচ্ছে, অনেক চমৎকার। বিভিন্ন ধরনের জবা, বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে এদের বাড়িঘর সাজানো। হ্যাঁ, ফুল গাছগুলো সাজানো দেখতে অনেক চমৎকার। গোলাপি জবা রয়েছে,
বাচ্চারা এখানে এসে অনেক আনন্দিতই হলো। খাসিয়াপল্লীর বাড়িঘর এর অবস্থা, এরা আসলে খুবই রুচিসম্মত এবং ফুল যে ভালোবাসে তার কিন্তু একটি দারুণ নিদর্শন এখানে রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে কিন্তু এটা সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মানুষ এখানে আসলে এসেছে, পানের প্রসেসও করা হচ্ছে, পানের প্রসেস করা হচ্ছে বাজারে বিক্রি করার জন্য। খাসিয়াপল্লী থেকে আমরা নেমে যাচ্ছি আবার সেই আমরা প্রধান ফটকের দিকে চলে যাব। এরপরে চলে যাব আমরা চা বাগান দেখার জন্য, চা বাগান দেখার জন্য চলে যাব সেই ইয়েতে। হ্যাঁ,